অনেক হ্যাপি। এই সে প্রথম গিফট খুলছি জীবনে। আমার বন্ধুর লাইফের জীবনে ফার্স্ট টাইম ওর গার্লফ্রেন্ডের কাছ থেকে গিফট পেলো, তাই দেখি মনে হচ্ছে একটা ঘড়ি গিফট পেয়েছে। আমার বন্ধু খুবই হ্যাপি, ও অনেক সুন্দর ঘড়িটা। বন্ধু অনেক হ্যাপি আজকে, রাতে অনেক ঘুমাতে পারবে না বেচারা। बड़ा शोर हर ओर है, आंखों से बातें करे ना, डूबी अकेले यहाँ तुझ में भी कहीं डूबा। Let's make every night tonight, तेरा हूँ girl, I know you're mine, जाए ना कहीं ये शाम हो रहा। তো স্মার্ট বয়ের হাতে স্মার্ট ঘড়ি, মাইনে আছে অনেকটাই ভালো।